তো বন্ধুরা ফ্যানটার কয়েল ঠিক আছে, তো ফ্যানটা চালালে আটকে যাচ্ছে। তো সেটাই দেখব কেন আটকে যাচ্ছে। দেখুন ফ্যানের এই শ্যাপটা কিন্তু একেবারে ক্ষয়ে গেছে, কেটে গেছে। তো এই ফ্যানের শ্যাপটাই প্রবলেম হয়েছে, ওই জন্য ফ্যানটা ধরে নিচ্ছে বডিতে। তো এই শ্যাপটাকে চেঞ্জ করতে হবে, নাহলে শ্যাপটাকে চেঞ্জ না করেও কাজে করা যায়। যদি এটাকে পাঞ্চিং করে দেওয়া যায় তাহলে মোটামুটি কিছুদিনের জন্য আবার কাজও চলবে। তো কাস্টমারের বাজেট কম, তো এটাকে আমি পাঞ্চ করে ঠিক করে দেবো। भैया हम लोग बस चाय पी के आ रहे हैं बस। ऊपर चलेगा क्या? এটাকে কিন্তু পাঞ্চিং করা হচ্ছে, সুন্দর করে চারপাশে পাঞ্চিং করে দিতে হবে, তাহলে আর শ্যাপটা এখন না চেঞ্জ করলেও হবে। কাস্টমারের বাজেট কম আছে, তো এই জন্য আমি শ্যাপটা চেঞ্জ করলাম না। আর শ্যাপটা চেঞ্জ করতে গেলে অনেক সময় পুরনো কয়েল আছে, তো অনেক সময় কয়েলটা খারাপ হয়ে যেতে পারে। ওই জন্যে আমি শ্যাপটাকে পাঞ্চিং করে রেডি করে দিলাম। এই দেখুন পাঞ্চিং করা হয়ে গেছে মোটামুটি, এই দেখুন পুরো পাঞ্চিং করে দিয়েছি। কাপড় দিয়ে ব্যারিংয়ের জায়গাটা সুন্দর করে মুছে দিতে হবে। এর কিন্তু আরও একটা প্রবলেম আছে, এই ব্যারিংয়ের জায়গাটা যে দেখছেন এই জায়গাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ব্যারিং ঢুকালে অটোমেটিক বেরিয়ে আসছে, তো এটাকে জাম করতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু অনেকে অনেক রকমভাবে জাম করে, তো আপনাদেরকে আজকে একটা সহজ নিয়ম দেখাবো যেটা খুব সহজে হয়ে যায় আর খুব কার্যকারী হয়। এটা কিন্তু অনেক মিস্ত্রিরাই জানে না, অধিকাংশ মিস্ত্রিরাই কিন্তু এই ব্যাপারটা জানে না। অনেকে কি করে দেখুন, এরকম কাপড় দিয়ে, এরকম এর মধ্যে কাপড় দিয়ে এটাকে দিয়ে তারপরে জাম করে, এটাকে এইভাবে জাম করে, কিন্তু এতে মানে খুব ভালো হয় না। সবথেকে ভালো উপায় হলো, দেখুন কি ভালো উপায়টা হলো, প্রথমে ব্যারিংটাকে আপনি এখানে দেখুন ব্যারিংটা অটোমেটিক একাই ঢুকে যাচ্ছে। দেখুন হাত দিয়ে চাপলেই ব্যারিংটা ঢুকে যাচ্ছে, দেখতে পাবেন একাই। এই দেখুন বেরিয়ে আসছে, যে নড়ছে দেখুন। তো এইটাকে অনেকে অনেক রকমভাবে সেট করে। তো
তো এটা সহজ সেট করা সহজ উপায় কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেয়ারিং জাম করে অনেকে কিন্তু কাগজ দিয়ে, অনেকে কিন্তু ব্ল্যাক টেপ দিয়ে, অনেকে ব্লেড ফেলে ঢুকিয়ে বিভিন্ন রকম দিয়ে টাইট করে, কিন্তু আমি কিন্তু এই যে ফেক্সিকুইক মানে ফেভিকুইক বা ফেক্সিকুইক যে কোনো কিছু দিয়ে আপনি কিন্তু এটা জাম করতে পারেন। দেখুন সবথেকে ভালো, দেখুন এই যে এই বেয়ারিংটাকে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে বেয়ারিংয়ের ঠিক সাইডে 1 ফোঁটা ফেভিকুইক দিয়ে দিলাম। দেখুন চারিদিকে চলে গেল, ফেভিকুইকটা সুন্দরভাবে চারিদিকে চলে গেল। এটা কিন্তু পুরো জাম হয়ে গেল, একদম সুন্দর জাম হয়ে যাবে, কোনো রকমের ডিস্টার্ব হবে না এইটা দিলে। আর অনেকে ভাবে যে ফেভিকুইক দিলে পরে খুলতে পারা যাবে না, কিন্তু সেটা না, পরে খোলারও কোনো অসুবিধা হয় না। আমি তো যত ফ্যানে এরকম প্রবলেম হয় তাতে সবটাই আমি ফেভিকুইক দিয়েই করি, কিন্তু পরবর্তীতে খুলতেও কোনো অসুবিধা হয় না। তো আপনারাও যদি কেউ ফেভিকুইক দিয়ে দেখতে পারেন, খুবই কার্যকর কাজ হয় এটা, কিন্তু কোনো রকম আপনার আপ ডাউন হবে না, বেশি কমের কোনো ব্যাপার নেই। তো মোটামুটি ব্যারিং সেট হয়ে গেল, পাঞ্চিংও করা হয়ে গেল, আমার মোটামুটি কাজ রেডি। এবার ফ্যানটাকে ফিটিং করব। তার আগে একটু ব্যারিংগুলো চেক করে নেব। ব্যারিং মোটামুটি ঠিক আছে, কেননা কাস্টমারের বাজেট কম, ব্যারিং ফ্যারিং চেঞ্জ করা যাবে না। তো ফ্যানটাকে একটু সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিলাম। জং ফং ধরে গেছে, এগুলোকে একটু পরিষ্কার করে সুন্দর করে সেটিং করে দিতে হবে। আর পাঞ্চিং করেছিলাম যে জায়গায়, সেখানে একটু হালকা গ্রিস লাগিয়ে দিলে তাহলে সুন্দরভাবে ঢুকে যাবে, যেটা প্রয়োজন সেটা রয়ে যাবে, আর বাকিটা কেটে চলে যাবে। দেখুন গ্রিস লাগিয়ে দিলাম একটু, যাতে স্লিপ হয়ে যায় আর সুন্দরভাবে ঢুকে যাবে। স্প্রিং লাগিয়ে দিলাম। এবার ফ্যানের কয়েলটাকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আগে নাটগুলো লাগিয়ে নেবো, তারপরে একবারে টাইট দিয়ে দেবো। নাটগুলো লাগানো হয়ে গেছে, এবার স্ক্রুগুলো টাইট দিয়ে দিন। তো সুন্দর ফিটিং হয়ে গেছে। ফ্যানটা দেখুন একদম স্মুথ ঘুরছে, পাখা কিছু গজছে না। তো ক্যাপাসিটারটা কানেক্টরটা লাগিয়ে দিলাম। ক্যাপাসিটারটা লাগানোর আগে একবার চেক করে নেব। দেখুন ক্যাপাসিটার চার্জ করে নিলাম। ক্যাপাসিটার কিন্তু ভালো নেই, তো এটা নতুন ক্যাপাসিটার দিয়ে দেবো। হলুদ তার দুটো ক্যাপাসিটারে লাগাতে হবে। দেখুন এখানে দুটো হলুদ আছে, একটা লাল আছে, লালটা হলো কমন আর হলুদ দুটো হলো ক্যাপাসিটারে। এবার একবার লাইনটা দিয়ে একবার চেক করে নেব, পাখাটা সোজা উল্টোটা চেক করতে হবে। তো দেখুন এই যে লালে দিলাম একটা, হলুদে ঠেকালাম, তাহলে পাখাটা এইটা দিলে সোজা করছে। দেখুন
কানেক্টরে লাগিয়ে দিন। আর এর নাটটা নেই, তো বাকি যে একটা তার আছে এটাকে ব্ল্যাক টেপ করে দেবো। তো মোটামুটি এই ফ্যানটা রেডি হয়ে গেছে। তো এই ফ্যানটা তো রেডি হয়ে গেছে, আরও প্রচুর ফ্যান কিন্তু কাজ রয়েছে। এখন গরমের সিজন, দেখুন কত ফ্যান পড়ে রয়েছে। তো বন্ধুরা দেখলেন ফ্যান কিভাবে রিপেয়ারিং করলাম। ফ্যানের প্রবলেম ছিল হলো ফ্যান চালালে চলছিল না, আটকে যাচ্ছিল। তো ফ্যানের কয়েল ফয়েল সব ঠিক ছিল, স্যাপটা খারাপ ছিল, সেটাকে পাঞ্চিং করে তারপরে ঠিক করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।